শেষ পর্যন্ত দেখো কেন তোতা কাঁদছে। তোতা গাছে বসে মজা করে জুস পান করছিল। তোতা দেখল জঙ্গলে বৃষ্টি হতে যাচ্ছে। তোতা একটা অনেক বড় পুকুর খোঁড়া শুরু করল এবং একটা বিশাল পুকুর বানিয়ে ফেলল। তারপর তোতা আকাশের দিকে তাকালো, আর ঠিক তখনই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল এবং পুকুর পানিতে ভরে গেল। তারপর তোতা পানি পান করল এবং অনেক পশু পাখিও পানি পান করে তাদের তৃষ্ণা মেটাল। এরপর তোতা পুরো জঙ্গলে গাছ লাগালো এবং সেই পুকুর থেকে পানি ভরে গাছে পানি দিল। সমস্ত জঙ্গল সবুজে ভরে গেল। কিন্তু তোতা কাঁদতে শুরু করল কারণ কেউ লাইক সাবস্ক্রাইব করেনি।